হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আগামী দিনগুলো আপনাদের ভালো কাটুক। তো যাই হোক, আমি এসে গেছি আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কোন্নগর বড়জোড়া। এই পুকুরটি মাঝে যখন ওপেনিং হয়েছিল তখন টুকটাক মাছ খেয়েছিল, সেরকম কোনো বড় মাছ সেরকম হয়নি পুকুরে। তো যাই হোক, মাঝে আবার বন্ধ হয়ে আবার ওপেনিং হয়েছে। পুকুরটা এখন চালু আছে বর্তমানে। পাস মূল্য করেছে 1500 টাকা। 3 গাছা ছিপ ফেলতে পারবেন, 6 কাটা বসছি। তো সব রকম টোপ অ্যালাউ। তো এই পুকুরে আপনার বৃহস্পতি রবিবার তো খোলা আছেই। যাই হোক, আমি এই পুকুরে যদি আপনারা বসতে চান কখনো, তো আমি তার বুকিং নাম্বার দিয়ে দেবো। আপনারা সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের এই পুকুরের রেজাল্ট কী, তো আমি আপনাদের সামনে সেগুলোই শেয়ার করব, তুলে ধরব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পুকুরে আমি দুপুর 2টো পর্যন্ত ছিলাম। তো পুকুরে সব সিট বুকিং হয়নি, কয়েকটা সিট হয়েছিল পুকুর পাড়ে। তো সেরকম কিছু মাছ সেরকম খায়নি। তো আপনারা দেখতেই পেলেন, কটা নেট আমি দেখালাম, সেরকম টুকটাক ছোটো ছোটো চারা মাছগুলো খেয়েছে। তো ওপারে আমি আসলাম, ওপারে আসার পরে 2 নম্বর 3 নম্বর সিটেও একটা 1-1.5 কেজি ওজনের কাতলা মাছ খেয়েছে। তো একটাই আমার সামনে মাছ খেয়েছে, বড় পাল্লার মাছ। সেই মাছটি তুলবে, দেখতে পারবেন আপনারা। তো দেখতে থাকুন ভিডিওটি, আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা। আগামী দিন আমি আরও নতুন নতুন পুকুরের তথ্য আপনাদের সামনে তুলে ধরব।